আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা ওষুধ নিয়ে কথা বলবো। সেটা হলো জিম্যাক্স ৫০০ স্কয়ার কোম্পানি। যাদের অতিরিক্ত পুরাতন জ্বর থাকে এবং জ্বর কোনোভাবেই ভালো হতে চায় না, তারা ৭ দিনে প্রতিদিন রাত্রে একটি করে ট্যাবলেট খাবেন। খেলে এটা যেকোনো পুরাতন জ্বর, বাত জ্বর, পুরাতন জ্বর, ঠান্ডা, কাশি কাজ করে ভালো। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস এর একটি প্রোডাক্ট। মেডিসিনটি অনেক ভালো কোম্পানি। তো এটি ওষুধের দাম পার পিস ১০০ পার পিস প্রতি পিস ওষুধের দাম হলো ৪০ টাকা পিস। ঠিক আছে? তো এই ওষুধটি আপনাদের ৭ দিন খেলে পরে ৭ দিন যদি এই ওষুধ খেতে পারেন, তাহলে আপনাদের পুরাতন জ্বর, ঠান্ডা জ্বর, সাথে কাশি থাকলে ভালো হয়ে যাবে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, অ্যান্টিবায়োটিক। এটি কোর্স হলো ৭ দিনের ৭টা। সবাই কোর্স মেইনটেইন করে ওষুধ খাবেন। এটি খেলে আপনাদের শরীরে কোনো সাইড ইফেক্ট হবে না। প্লাস শরীরের জ্বর সাথে সাথেই ভালো হয়ে যাবে। যাদের জ্বর কোনোভাবেই ভালো হচ্ছে না, তারা এটি খেতে পারেন। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, অ্যান্টিবায়োটিক। ৫০০ মিলিগ্রাম, বড়দের জন্য ৫০০ মিলিগ্রাম এবং ছোটদের জন্য ২৫০ মিলিগ্রাম পাওয়া যায়। তো এটি খাবেন। এটি খেলে আপনাদের যেকোনো শারীরিক সমস্যা দূর হয়ে যাবে। তো দ্রুত এই মেডিসিনটি খান। তো এটি একটি অ্যান্টিবায়োটিক। এটা কোর্স মোতাবেক খাবেন। গ্যাপ দিয়ে খাবেন না। প্রতিদিন রাত্রে একটি করে খাবেন। ৭ দিনের ৭টা। একদিনও গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ দিলে মেডিসিন আপনার বডিতে রেজিস্ট্যান্স করবে। ওই ওষুধ আর কাজ করবে না।